ঘাসে শিশির ভেজা হিমেল হাওয়ায় গন্ধে ভরে বাতাস, যখন আর গায়ে না দোয়েল কোকিল। কবি সৃষ্টি করলেন বাংলার আকাশে বাতাসে হেমন্তের গোপন আগমনী গান। শিউলি ফোঁটা যেই ফুরলো, ঘাসের ওপর শিশুর বিন্দুর রেখা, হিমেল হাওয়ায় শীতের পরশ, গাছের ডালে ডালে পাতায় পাতায় শীতের নিঃশব্দ মর্মধ্বনি কবির অনুভূতিতে এই রূপে ফুটে উঠল। যখন বাংলার ঘরে ঘরে কৃষক বধূর হাসিতে ঝরে পড়ছে সোনার ফসলের জ্যোতি, দূরে কোথাও কোকিলের কুহুতানে বসন্তের ছোঁয়া, আর প্রকৃতি আকাশ বাতাস রাঙিয়ে তুলেছে রক্তিম পলাশের রঙে। ফাগুনের স্পর্শে ডালে ডালে পাতায় পাতায় স্নিগ্ধ সবুজের বাহার, আর এই রূপে রসে বিলীন হয়ে কবি বয়ে গেয়ে উঠলেন,
এ জনম সার্থক হোক এই মনের আশ। তোমাতে বিলীন হয়ে যেন তোমাতেই পরিবাস। এই বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। তোমার বাণীতে যেন উঠি জেগে, তোমার রঙে রাঙিয়ে নিয়ে চলবো মোরা তোমার অনুরাগে। কবিতার কোলাজ, কবি স্মরণ। বিশ্বকবি প্রকৃতির প্রেমিক ছিলেন। বিভিন্ন কবিতার মধ্যে তার নিদর্শন পাওয়া যায়। নাম তার মতিবিল কবিতার মধ্যে তার প্রতিচ্ছবি পাওয়া যায়। আবার শরৎকালে প্রকৃতির যে রূপ হয় তারই বর্ণনা পায় এই কবিতায়। এসেছে শরৎ হিমের পরে।
বিশ্বকবি তৎকালীন সময়ে সামাজিক অবস্থা ও তার কবিতার মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন মহাজন অর্থাৎ ধনী ব্যক্তি গরিব মানুষদের লুট করে নিঃস্ব করত। তারই চিত্র প্রতিফলিত হয়েছে সোনার তরী কবিতা। গগনে গরজিমে ঘন বর্ষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা ঘর বরষা। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। বড় বাড়ি দেখি আঁকা তরু ছায়া বসি মাখা, গ্রাম খালি মেঘে ঢাকা প্রভাত বেলা। এবারেতে ছোট ক্ষেত আমি একেলা, গানগে তরিবে কে আসে বাড়ি। দেখি যাই কুলেতে এসে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কুলেতে এসে, যত চাও তত নাও তরণী পরে। আর আছে আর নাই দিয়েছি এতকাল নদী কূলে, যাহা লইছিল ফুলে সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারই লহ করুণা করে, ঠাঁই নাই ছোট সে তরি। আমারই সোনার ধানে গিয়েছে বলি, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিল পরি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরি। আজ আমরা কবিকে স্মরণ করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি। তারই নিজের লেখা একটি কবিতা প্রণাম। অর্থ কিছু বুঝি নাই, কুড়াই পেয়েছি কবে জানি, নানা বর্ণে চিত্র করা বিচিত্রের নর্ম মাসিখানি যাত্রাপথে। সে প্রত্যুষে প্রদোষের আলো অন্ধকার, প্রথম মেলনক্ষণে তোহে পেল পুলক দোহার, রক্ত অবগুণ্ঠন ছায়ায় মহামৌন পারাবারে। প্রভাতের বাণী বন্যা চঞ্চলী মিলিল শতধারে, তুলিল ফিরল দোল। কত যাত্রী গেল কত পথে, দুর্লভ ধনের লাগি অপ্রভেদী দুর্গম পর্বতে, দুস্তর সাগর তরিয়া। শুধু মোর রাত্রি দিন, শুধু মোর আনমনে পথ চলা হলো অর্থহীন। গভীর স্পর্শে চেয়ে ফিরে আছি, তার চেয়ে বেশি কিছু হয়নি সঞ্চয় করা। অধরার গেছি পিছু পিছু, আমি শুধু বাঁশরিতে ভরিয়াছি প্রাণের নিঃশ্বাস। বিচিত্রের সুরগুলি গ্রন্থিবারে করেছি প্রয়াস, আপনার বিনার তন্তুতে। ফুল ফোটাবার আগে ফাল্গুনে তরুর মর্মে বেদনার যে স্পন্দন জাগে, আমন্ত্রণ করেছিল তারে মোর মুগ্ধ রাগিনীতে, উৎকণ্ঠা কম্পিত মূর্ছনায়। ছিন্ন পত্র মোর গীতে ফেলে গেছে শেষ দীর্ঘশ্বাস। ধরণীর অন্তঃপুরে রবি রশ্মি নামে যাবে, তৃণে তৃণে অঙ্কুরে অঙ্কুরে যে নিঃশব্দ হুলুধ্বনি দূরে দূরে যায় বিস্তারিয়া। তুষার জবনী অন্তরালে তারে কিনুত সারিয়া। এ বাঁশির রন্ধে রন্ধে যে বিরাট গূঢ় ভাবে
রজনীর অঙ্গুলিতে অক্ষমালা ফিরেছে নীরবে, আলোক বন্দনা মন্ত্র জপে। আমার বাঁশির রাখি আপুর বুকের পরে, তারই পেয়েছি একাকী হৃদয় কম্পনে মম। যে বন্দি গোপন গন্ধখানি কিশোর কোরক মাঝে, স্বপ্ন স্বর্গে ফিরেছে সন্ধানী। পূজার নৈবেদ্য ডালি সংশয়িত তাহার বেদনা, সংগ্রহ করেছে গানে আমার বাঁশরি কলসনা। চেতনা সিন্ধুর ক্ষুব্ধ তরঙ্গের মৃদঙ্গ গর্জনে নটরাজ করে নৃত্য,